আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু যারা এই ভ্যাপসা গরমের সিজনে কাশি সমস্যায় ভুগছেন, তারা যে মোটেও ভালো নেই সেটা আর বলার অপেক্ষা থাকে না। সাধারণ কাশি, শুকনা কাশি, ব্রঙ্কাইটিস এছাড়া দীর্ঘমেয়াদী ফুসফুসের সংক্রমণ চিকিৎসায় অব্যর্থ একটা ওষুধের সম্পর্কে আজকে পরিচয় করা দিব। আর এটি হচ্ছে হানিবাস সিরাপ। সম্পূর্ণ নিরাপদ ভেষজ এই সিরাপটি কোন ধরনের কাশিতে কাজ করে, খাওয়ার নিয়ম, কতদিন খেতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় একজন নারী খেতে পারবে কিনা, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। হানিবাস সিরাপের প্রস্তুতকারক এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে দ্য একমি ল্যাবরেটরিজ লিমিটেডের আয়ুর্বেদিক ডিভিশন। 100 মিলি সিরাপের প্রতি 1 চামচে রয়েছে অ্যাটাটোটা ভেসিকা 2.50 মিলি। এটি বাসক নামেও পরিচিত। কাশি সমস্যায় কে না ভুগে? সচরাচর কম বেশি সবাই এই সমস্যায় ভুগে থাকেন। নানান কারণে আমাদের কাশি হতে পারে। আবহাওয়ার কারণে, অ্যালার্জিজনিত কারণে, ফ্রিজের ঠান্ডা পানি খেলে কিংবা শরীরে অন্যান্য ইনফেকশনজনিত কারণে কাশি হয়ে থাকে। যে কোনো সাধারণ কাশি চিকিৎসায় আপনি হানিবাস সিরাপটি খেতে পারেন। কাশি সমস্যার সমাধানে এই হানিবাস সিরাপটি অসাধারণ কাজ করে থাকে। এছাড়া শুকনো কাশি আরেক যন্ত্রণা। কাশি আসলে বুক ব্যথা করে, সহজে ভালো হতে চায় না। এই কাশি 7 থেকে 14 দিনে বেশিও থাকতে পারে, অনেক সময় 1 মাসের উপরেও থাকতে দেখা যায়। এই ধরনের শুকনা কাশির ভালো ওষুধ কিন্তু এই হানিবাস সিরাপ। বিশেষ করে যারা বিড়ি সিগারেট খান তাদের এই ধরনের সমস্যা বেশি দেখা যায়। টুকটাক বুকের সমস্যা, বুকে কফ জমে থাকা, শ্বাস নিতে অস্বস্তি বোধ করা, বুক ভারী লাগা ছাড়াও শ্বসনতন্ত্রে আরও সমস্যা হতে পারে। বুকের যাবতীয় ও ব্রঙ্কাইটিস সমস্যায় হানিবাস সিরাপটি দারুণ কাজ করে থাকে। আমরা সবাই জানি 3 সপ্তাহের বেশি কাশি থাকলে কফ পরীক্ষা করতে হয় যক্ষা হয়েছে কিনা তার জন্য। কিন্তু অনেকের যক্ষা নেই, তারপরও 2-3 মাস কাশি সমস্যাতে ভুগে থাকতে পারেন। এর কারণ দেখা যায় দীর্ঘস্থায়ী ফুসফুসের সমস্যা বা অ্যালার্জিজনিত সমস্যা অথবা ধুলাবালি পরিবেশে কাজ করা ইত্যাদি। এই ধরনের দীর্ঘস্থায়ী সংক্রমণ প্রতিরোধে এই হানিবাস সিরাপ খাওয়া যেতে পারে। ঠিক কী কারণে কাশি চিকিৎসায় আয়ুর্বেদ মানে ভেষজ সিরাপকে অগ্রাধিকার দেওয়া উচিত? এর প্রথম কারণ হচ্ছে এলোপ্যাথি কাশি সিরাপ খেলে অনেক সময় ঘুম ঘুম ভাব চলে আসে। কাশির সিরাপ খেয়ে ভারী যন্ত্রাংশ চালাতে নিষেধ করা হয়, ড্রাইভিং নিষেধ করা হয়ে থাকে। এছাড়া অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। কিন্তু এই আয়ুর্বেদিক হানিবাস সিরাপ খেলে এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় না। আর এটি কোনো অ্যান্টিবায়োটিক নয়, তাই চাইলেও দীর্ঘদিন পর্যন্ত সেবন করা যেতে পারে। এবার আসুন জানি এই হানিবাস সিরাপটি কীভাবে সেবন করতে হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবনযোগ্য এবং শিশুদের ক্ষেত্রে আধা চা চামচ করে দিনে 1 থেকে 2 বার সেবনযোগ্য। ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ তিনি একজন রোগীর সাক্ষাৎ অবস্থা দেখে শারীরিক কন্ডিশন পরিমাপ করে সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। হানিবাস সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি, আর অন্যান্য ওষুধের সাথেও এটি সেবন করা যায়, কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায় না। তবে গর্ভকালীন সময়ে এই সিরাপটি সেবন করা যাবে কিনা তার পর্যাপ্ত পরিমাণ তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই, তাই গর্ভকালীন সময়ে এই সিরাপটি এড়িয়ে চলা উচিত। তবে একজন ডক্টর যদি প্রয়োজন মনে করেন তাহলে এই সিরাপটি প্রেসক্রিপশন করতে পারেন। হানিবাস সিরাপটি খেতেও কিন্তু অনেক সুস্বাদু, আর এই সিরাপটি আপনার কাছে যে কোনো ওষুধের দোকানেই কিনতে পাবেন। কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। হানিবাস সিরাপটি আপনি আগে খেয়েছেন কিনা, আর খেয়ে থাকলে কী ধরনের উপকার পেয়েছেন সেই অভিজ্ঞতা আমাদেরকে জানাবেন। আর সিরাপ সম্পর্কে আপনার আরও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাজারে অনেক বাসক নামে সিরাপ পাওয়া যায়। বাসক উপাদানটি কাশি নিরাময় জাদুর মতো কাজ করে থাকে। আজকাল এই বাসক শব্দটি কাশি সিরাপের ক্ষেত্রে হর হামেশাই ব্যবহার করা হচ্ছে, কিন্তু একটু মাথা খাটালেই আপনিও বুঝবেন একটা টপ ক্লাস কোম্পানির বাসক সিরাপে যা পাবেন বাজারে অন্যান্য বাসক সিরাপে কিন্তু তা পাবেন না। তেমনই হানিবাস হচ্ছে একটি পারফেক্ট বাসক সিরাপ, তাই এটি এত জনপ্রিয় এবং এত বেশি পরিমাণে প্রেসক্রিপশন করা হয়ে থাকে। আর এই সিরাপটির মূল্য মাত্র 75 টাকা। হানিবাস সিরাপ সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।